হ্যালো USBD, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এরশাদ বলছি নিউ ইয়র্ক থেকে। আজকে যাচ্ছি নতুন একটা এক্সপিরিয়েন্স নিতে। আজকে যাব আটলান্টিক মহাসাগরে মাছ ধরতে। আপনারা সবাই জানেন আটলান্টিক মহাসাগর একটা বিশাল মহাসাগর। ইউরোপ থেকে আমেরিকা আসার পর 6 ঘন্টা এই প্লেনে থাকতে হয় এই মহাসাগরের উপরে। এই ছোট্ট মহাসাগরে আজকে মাছ ধরতে যাচ্ছি আমি সহ আরও অলমোস্ট 30 জন আমাদের বাঙালি বন্ধু, ফ্রেন্ড, যাই বলেন সবাই মিলে আমরা আসলাম নিউ ইয়র্ক সিটি থেকে 1 ঘন্টা ড্রাইভ করে লং আইল্যান্ডে। এখানে আমরা একটা বোট রিজার্ভ করেছি। এই পুরো বোর্ডে শুধু আমরাই থাকবো। আমরা খাবার দাবার যেটা খাবো সেটা নিয়ে এসেছি, বাদবাকি সকল সার্ভিস তারাই দিবে, কারণ আমরা এটা রিজার্ভ করেছি। এখানে মাছ ধরার বড়শি এবং মাছকে খাবার দেওয়ার জন্য যে খাবার দেওয়া হয় সেটা সব কিছু তারাই দিবে। হ্যাঁ, আর আপনারা যদি দেখতে চান এই সকল কিছু, কেমন মাছ পাওয়া যায়, কত বড় মাছ পাওয়া যায়, আরও কি কি এই বোর্ডের মধ্যে হয় এবং এনজয় করা যায়, সব কিছু যদি দেখতে চান ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন, আমার জন্য বাইরে সবাই অপেক্ষা করতেছে। এই যে আমাদের টিমের সব সদস্য, সব আমরা বাংলাদেশি, আমরা এখন রেডি হচ্ছি। এই যে আমরা এখন বোর্ডে উঠবো। বোর্ডে উঠে গেলাম। এই যে দেখেন কত সুন্দর প্লেস আর কত সুন্দরভাবে এটা ভিড়ানো হয়ে গেছে। এটা দোতলা এবং বসার জন্য অনেক পর্যাপ্ত জায়গা আছে এবং আমাদের সঙ্গে কিছু ড্রাইভার, ক্রু, আরও কিছু সদস্য হয়তো বা থাকবে। আমরা এখনও কিছু জানি না যে বিদেশিরা কয়জন আমাদের সঙ্গে যাবে। এই যে ঘাট থেকে ছেড়ে দিয়েছে, আমাদের ছাড়লো। আমাদের টিমের সবাই খুশিতে একদম প্রফুল্ল হয়ে উঠছে। কেউ বা ফেসবুকে লাইভে, কেউ বা ইউটিউবে, কেউ বা অন্যান্য অনেক ওয়েবসাইটে ভিডিও কল, কেউ ইমো, ভাইবার, ফেসবুকে ভিডিও কল দিয়ে প্রিয়জনের সাথে কথা বলতেছে। সবাই মিলে আমরা অনেক হ্যাপি হয়ে গেছি যে এত সুন্দর একটা জায়গায় আমরা আসবো। সো আমরা এই নিয়ে এনজয় করতে করতে সমুদ্রের ভিতরের দিকে যেতে চাচ্ছি। আমি চালকের থেকে যে তথ্যটা নিলাম সেটা হচ্ছে যে আমরা 2 ঘন্টা এভাবে সমুদ্রের ভিতরের দিকে যাব। 2 ঘন্টা যাওয়ার পরে ওখানে আমরা 4 ঘন্টা মাছ ধরতে পারবো। দেন 4 ঘন্টা পরে আবার 2 ঘন্টা আমরা কিনারে চলে আসবো। এখন সময় সন্ধ্যা 7টা। আকাশ একদম ক্লিয়ার, সূর্যটাও একদম মনে হচ্ছে পানির উপরে পড়ে গেছে। এমন একটা ভিউ দেখার মতন যে সময়ে আমাদের হয়েছে, এই জন্য আমরা অনেক হ্যাপি।
ড্রাইভার সাহেব গাড়ি চালায়। হ্যালো, ইজ দ্য বিগ বস। এক বান্ধবী আছে, আরো সদস্য আছে। দুলতেছে, এই যে বসে লাগানো আছে, একে দিয়ে যে যেটা হয় যে এখানে মাছের খাবার আছে, সব কিছু আছে রেডি করা, শুধুমাত্র আমরা ফেলবো, যা আমি বসি ফেলবো। এই যে অনেকে খাওয়া দাওয়া করতেছে, দিকে দেখি এখানে অনেক ঝুল কাচ্ছে।
ডেঞ্জারাস টাইম ছিল। আসলে বোটটি এত স্পিডে চলছিল যে পানিগুলো দেখুন কিভাবে পানিগুলো পিছনের দিকে পার হতো, এবং ঢেউগুলো অনেক বেশি, যে কখনো নিজের ইচ্ছায় যে মানে হাঁটা ফেরা করা যেত না, সব সময় কিছু না কিছু একটা ধরে এইদিকে ওদিকে যেতে হয়েছে। আর চারদিকে দেখলে শুধু পানি আর পানি, আর দেখেন মেঘ আর মেঘ। রিয়েলি একটা ডেঞ্জারাস সিচুয়েশান ছিল। যাই হোক, এটা একটা অভিজ্ঞতা, এটা কখনো দেখিনি, সেটা দেখলাম। মাছ ধরার অভিযান চলতেছে, দেখি কি মাছ ধরে। ধরছা? আরে ধরেন, একটু ধরেন। তুলছি। Just gotta remember that thumb. Listen, 4 and 4. Good, very good. Yeah. You 3, 4 and 4. 4 and 4. Oh my God. I need a salmon fish. মাছ নাই, মাছ আছে, এই তো মাছ, এই যে, এই যে। আই, সুন্দর মাছ। এই যে একটা মাছ ধরে গেছে, এই যে মাছ, এই যে মাছ, বিশাল বড় সমুদ্রের মাছ, Number 5. বিশাল বড়। Keeping it. Got it. You guys keep these? You can put it anywhere. All right. Yeah, anywhere, no problem. Really, আজকে অনেক বড় একটা অভিজ্ঞতা হলো আমার লাইফে। আমি কোনোদিন নদীতে কখনো নৌকাতে উঠিনি, সে আজকে সে আমেরিকার আটলান্টিক মহাসাগরের মাঝখানে, এটা বলে এটা মাঝখানে, কারণ এই যে এই বোটটা নিয়ে, যেটাকে বলে বোট বা ফেরি বা ছোটো লঞ্চ যেটাই বলে, সেটা নিয়ে, এটা দোতলা, এটা নিয়ে চলে এসেছি প্রায় 2 ঘন্টা আটলান্টিক মহাসাগরের ভিতরে। দেখেন আমার পাশে কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু দেখেন পানি আর পানি। এটা এই লঞ্চটা আমরা ভাড়া করে নিয়েছিলাম শুধু আমরা ফ্রেন্ড সার্কেল মিলেই 6 ঘন্টার জন্য। এটা 6 ঘন্টা আমাদের পানিতে রাখবে, 6 ঘন্টার জন্য। এটার এখানে মেইন আশায় হচ্ছে যে এখানে আমরা মাছ ধরবো, বসি ওদের মাছ, যেটা বসি যেটাকে বলে খাবার যেটা দেয়, সেটা ওদেরই সব কিছু। শুধু আমরা কিছু নিয়ে এসিনি, শুধু আমরা চলে এসেছি আমরা এবং আমাদের খাবার জিনিসপাতি নিয়ে আমরা চলে এসেছি, বাদ বাকি সব কিছু ওদেরই। সুন্দর
হয়েছে মাছ ধরতেছে, মাছ ওরাই আমাদের খুলে প্যাকিং করে দিচ্ছে, আবার কাটতেছে এবং অনেক সুন্দর, সব কিছুই মিলে অনেক সুন্দর। এটা একটা দোতলা শিপ। তো ওকে, আপনাদের আমি এখন দেখেন আটলান্টিক মহাসাগরের ভিতর থেকে আপনাদের পুরো জিনিসটা দেখায়। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং যারা এই প্রথম আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। থ্যাংক ইউ। দাদা কি হয় আর হয় না? ধরেন ধরেন, বড় একটা ধরেন। আর তানভীর ভাই তো তানভীর ভাই শুধু ভাই ধরতিছে আর ধরতিছে। তানভীর ভাই মনে হয় একটা পাইছে। আমরা কড়াই একটু যাওয়া যাচ্ছে না। শাওয়াল দাদা কিছু হলো? বান্ধবী কত সুন্দর, এখানে বসার জায়গা আছে অনেক, একটা করে ব্রাঞ্চ।
নিচে আছে করে এই আর কি একটা পিস ধরা গেছে আরেকটা ধরা খাইছে বড় না ছোট এই মাত্র একটা ধরা খেয়ে গেছে Good job! Hey, sir, koi? Hey, basta! Hey, come on! Hey, koi! Hey! এবার মনে বড় একটা মাছ ভেঙে গেছে Okay, guys. So, thanks for Take care. Thank you, brother. Bye, guys. Thank you, bye. Have a great night. Good night. Have a good night. Get home safe, everyone. Take care, man. এই ছিল আটলান্টিক মহাসাগর ব্লগের শেষ। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর কোনো বিষয় জানতে চাইলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন।